Oh my god, such a refreshing place. আমি এখন আছি তাজিকিস্তানের রোমিত ভিলেজের ঝর্ণা। মানে আসলে তাজিকিস্তানের বিউটির ব্যাপারে আমার আগে কিছুই জানা ছিল না, বাট এখানে আসার পরে আমি যখন হাইকিং শুরু করলাম, প্লাস হচ্ছে এই ধরনের প্লেসগুলোতে ভিজিট করা শুরু করলাম, তখন মনে হলো যে না, তাজিকিস্তান ইজ রিয়েলি এক্সট্রিমলি বিউটিফুল। They have a lot of places and extremely beautiful, extreme. You see, I'm here and nobody is here with me. I'm all alone.